এখন আমরা ফোনেটিক্সের রুলস অনুযায়ী বাউল সাউন্ডস গুলো উচ্চারণ করব। বাউল সাউন্ডস এর মধ্যে দুটি অংশ আছে, সেটা হচ্ছে মনোপথংস আর একটা হচ্ছে ডিপথংস। মনোপথংস হচ্ছে সবুজ অংশগুলো এবং ডিপথংস হচ্ছে লাল অংশগুলো। তো এগুলো কিভাবে উচ্চারণ করতে হয় তা আমরা দেখব এবং শুনবো। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি এটা সুন্দরভাবে সাজিয়ে বাংলায় বলার চেষ্টা করতেছি, মানে বাংলা লিখে আপনাদের শোনার জন্য ব্যবস্থা করে দিয়েছি। তো মনোপথংস আমরা জানি 12টি, তো 12টি বর্ণই এখন আমি শোনাচ্ছি। প্রথমটা হচ্ছে ই। ই কিভাবে বলতে হবে? ই এরকম করে। দ্যাট মিনস এটা আমার শর্ট সাউন্ড, এটাকে শর্ট সাউন্ড বলে। তারপর ই কিভাবে বলতে হবে? ই ই উ উ উ। তারপর উ উ উ এ এ এ এ এ এ অ অ অ ও ও ও আ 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 আ। এভাবে 12টি মনোপথংস উচ্চারণ করতে হয়। এখন ডিপথংস গুলো উচ্চারণ করব, আপনারা শুনে শুনে আয়ত্ত করবেন। এই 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 আই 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 ওয়ে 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 আও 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 ও ও ও ইয়া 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 ও ও ও। এভাবে আমরা ডিপথংস গুলো উচ্চারণ করব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে ভাওয়েল সাউন্ড গুলো উচ্চারণ করতে হয়। এভাবে আমরা শুনে শুনে উচ্চারণ করে শিখব। ধন্যবাদ। এখন আমরা ভাওয়েল সাউন্ড নিয়ে কথা বলবো। ভাওয়েল সাউন্ডকে দুইভাবে ভাগ করা যায়, একটা হচ্ছে মনোপথংস আর একটা হচ্ছে ডিপথংস।
মনোথংস সাউন্ড বটে 12টি এবং ডিপথংস 8টি। তো এখন মনোথংসগুলা উচ্চারণ করে শোনাচ্ছি। ই ই ই ই ই ই উ উ উ উ উ উ এ এ এ এ অ অ অ উ উ উ আ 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 আ। এখন আমরা ডিপথংস গুলো উচ্চারণ করব। এই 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 আই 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 ইয় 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 এ এ এ ওয়া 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 ও ও ও আও আও আও। এখন আমরা ফোনিম সম্বন্ধে জানবো। আমরা পূর্বে জেনেছি ফোনেটিক্স অ্যালফাবেট সম্বন্ধে, এখন ফোনিমগুলো কি কি সেটা জানবো। ফোনিম হচ্ছে মানুষের ইংরেজিতে কথা বলে উচ্চারণের ভঙ্গিকে, মানে বিশেষ করে উচ্চারণ ভঙ্গিটাকে সঠিকভাবে সুন্দরভাবে করার জন্যই ফোনিমটা দরকার, ফোনিমটার প্রয়োজন। ফোনিমটাকে 44টি অংশে বিভক্ত করা হয়েছে। এই 44টি সাউন্ডকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে কনসোনেন্ট সাউন্ড, একটা হচ্ছে ভাওয়েল সাউন্ড। কনসোনেন্ট সাউন্ড হচ্ছে 20টি, সরি কনসোনেন্ট সাউন্ড হচ্ছে 24টি আর ভাওয়েল সাউন্ড হচ্ছে 20টি। তো আমি এখন ভাওয়েল সাউন্ডেরও আবার প্রকারভেদ করা হয়েছে। ভাওয়েল সাউন্ডকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে মনোথংস আর একটা হচ্ছে ডিপথংস। তো এর মধ্যে আমি প্রথমেই কনসোনেন্ট সাউন্ডগুলো উচ্চারণ করে শোনাচ্ছি। ফ বলুন, ফ ফ ফ ব ব ঠ ঠ ড ড খ খ গ গ ফ ফ ভ ভ থ থ
th, দ, d, জ, j, জ, j, স, s, জ, z, শ, sh, জ, z, ম, m, ন, n, ইং, in, ল, l, র, r, হ, h, য়, y, উ। u, ওকে, এই 20টি হচ্ছে, সরি 24টি হচ্ছে কনসোনেন্ট সাউন্ড। এখন বাউল সাউন্ডগুলো আমরা উচ্চারণ করব। বাউল সাউন্ড হচ্ছে 20টি, এর মধ্যে হচ্ছে 12টি হচ্ছে মনোথংস আর 8টি হচ্ছে ডিপথংস। মনোথংসগুলো এখন আমি পড়ে শোনাচ্ছি। আজকে আমরা অ্যাকশন ভার্ব ই, ইনফিনিটিভ ই, নেগেটিভ সম্পর্কে কথা বলবো। ই, হ্যাঁ বন্ধুদের ক্ষেত্রে ই, অ্যাকশন ভার্বের ই, ইনফিনিটিভ করার সময় ই, প্রথমে ডাব্লিউএস ওয়ার্ড, তারপর ও, আমরা সাহায্যকারী ক্রিয়া ও, যৌন অথবা ও, বসাবো। উ, তারপর উ, সাবজেক্ট উ, এবং উ, তারপর অ্যাকশন ভার্ব এ, এ, এবং কোনো সাহায্যকারী ক্রিয়া এ, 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 সাবজেক্ট এ, এ এ, এ এ, এ, তারপর সম্পর্ক তারপরে আবার বাকি অংশ বলবে অ, শেষে আমরা প্রশ্নবোধক অ, বসাবো। অ, অ, এভাবে একটি স্ট্রাকচার ব্যবহার ও, ও, চলুন ও, স্ট্রাকচার দেখি। ও, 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 আ, স্ট্রাকচারটি হচ্ছে আ, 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 আ। আ, আমরা বাউল সাউন্ডের মনোথংসগুলো উচ্চারণ করলাম, তারপর আমরা ডিপথংসগুলো উচ্চারণ করব। এ, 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 আই, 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 ওয়ে, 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 এ, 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 ইয়া, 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 উয়া, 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 ও, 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 আও, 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 আও। আও, এই হচ্ছে ডিপথংস। তো এই হচ্ছে ফোনিমস। আমরা জানতে পারলাম যে ফোনিম কয়টি অংশে বিভক্ত এবং এর সাউন্ডগুলো কি। ধন্যবাদ।